নমস্কার বন্ধুরা, ফুডস পান্ডায় আপনাদের সবাইকে স্বাগত। কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। তাই আজকে আমরা চলে এসেছি আমাদের মাছ বাজারে। আর আজকের রেসিপির জন্য এখান থেকেই আমরা বেছে নেব একটা সুন্দর ইলিশ। এখন আমাদের মাছটাই কাটা হচ্ছে। এবার এটা এখান থেকে চলে যাবে সোজা আমার রান্নাঘরে। আজকে এই ইলিশ মাছ দিয়েই আমি বানাবো সর্ষে ইলিশ। আর যেভাবে বানাবো তাতে লাগবে 10 মিনিটেরও কম সময়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে নুন আর হলুদ মাখিয়ে এটাকে 10 মিনিট রেখে দেবো। মাছে নুন মাখাবার সময় খেয়াল রাখতে হবে মাছের মধ্যে নুনটা যেন ঠিকঠাক মতো ঢোকে, তবেই মাছের টেস্টটা আরও বেটার হবে। এবার প্যানে 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ফ্রাই করে নেব। আমরা জানি যে ইলিশ মাছ একটু নরম হয়, সেই কারণে এটাকে হালকা হাতে ফ্লিপ করে নেব যাতে না মাছগুলো ভেঙে যায়। মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। যেহেতু এটা ইলিশ মাছ তাই এটা হালকা করে ভেজেই তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, আমাকে একটু মোটিভেট করার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। এখানে 2 টিস্পুন সাদা সর্ষে আর 4টে শুকনো লঙ্কা একসাথে বেটে রাখা আছে। এবার এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই এক্সেস তেলটার মধ্যে 1/2 টিস্পুন কালো জিরে আর 6টা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এটাকে এবার একটু এই তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এখন এই তেলের মধ্যে মশলার পেস্টটা দিয়ে সামান্য একটু কষিয়ে নেব। যেহেতু এটা সর্ষে বাটা তাই এটা আমি বেশি কষাবো না, কারণ বেশি কষালে এটা তেতো হয়ে যাবে। এবারে 1/2 কাপের থেকে একটু বেশি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। গ্রেভিটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। খুব হালকা হাতে মাছগুলো এবার একটু উল্টে পাল্টে নেব। এবার একটু টেস্ট করে দেখে নেব সব ঠিকঠাক আছে কিনা। একদম ঠিক আছে। এইবার সামান্য একটু জল দিয়ে 3-4 মিনিট একটু চাপা দিয়ে রাখবো। মাছটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে ফ্লেমটা অফ করে উপর থেকে 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল ছড়িয়ে দেবো। রেডি হয়ে গেল এই বর্ষার সিজনের একটা খুব ফেমাস রেসিপি সর্ষে ইলিশ। এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।